মার্টি মিউজিক। তো হ্যালো বন্ধুরা, আজ আমি এক নতুন সেটআপের রিভিউ দেবো। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো মার্তি সাউন্ড। তো অবশ্যই মার্তি সাউন্ডের আজ ফুল রিভিউ দেবো, সেটআপ সহ ফুল সেটআপের। তো যাই হোক, তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে যে মার্তি সাউন্ড কবে স্পিকার চেক করবে, কবে টেস্টিং করবে। অবসান হয়েছে প্রতীক্ষার। অবশ্যই বক্স প্রেমীদের জন্য সুখবর, মার্তি সাউন্ডের 12-এর মিড আর 8-এর বেস আমাদের মথুরাপুরের কাশীনগরের এলাকায় একটা বাজছে। যাই হোক, তোমাদের ফুল রিভিউ দিয়ে দেবো। অবশ্যই তোমরা ভিডিওতে জুড়ে থাকো, আর একটা ভিডিওতে একটা লাইক দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর আমরা এখন রাস্তায় আছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো স্পটে। সরাসরি মুখার্জি চক থেকে সাউথ বেঙ্গল ব্লগার এক্সক্লুসিভ ভিডিও তোমাদের দেখাচ্ছে মার্তি সাউন্ডের টেস্টিং। সরাসরি এক্সক্লুসিভ ভিডিও, সরাসরি। बाकी है लेकिन एक और तगड़ा तगड़ा नहीं महान तगड़ा मार्टी म्यूजिक। Remix.